ওপরে রেখে পুকুরের সঙ্গে বিড়বিড় করে এক মনে কথা বলে যান। আমাদের সঙ্গে ভাগাভাগি করে নেন নিজের একা থাকার কষ্ট, ফেলে আসা দিনের আনন্দ। ওই দেখো ঝমঝম করে বৃষ্টি নামলো। হ্যাঁ, তাড়াতাড়ি জলে ডুব দাও, বৃষ্টির বড় বড় ফোঁটা গায়ে পড়লে তুমি আঘাত পাবে। দেখ তোমার যত বাড়াবাড়ি। বৃষ্টিতে ভিজতে আমি বলে খুব ভালোবাসি। আমিও বৃষ্টিতে মাথা থেকে পা পর্যন্ত ভিজিয়ে স্নান, দারুণ ফুর্তির ব্যাপার। দেখো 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 ওই বাচ্চাগুলো কিরম বৃষ্টির মধ্যে ছোটাছুটি করছে দেখো। ইস, আমরাও যদি ওদের মতো গা ভিজিয়ে দৌড়ঝাঁপ করতে পারতাম। দেখো বাচ্চাগুলো ছুটে আসছে পুকুরের জলে ঝাঁপ দেবে বলে। এদের দেখলে না মনটা একবারে ফুরফুরে হয়ে যায়। হ্যাঁ, আহা গো, সব মানুষ যদি এই গাছগুলোর মতো হতো। সত্যি আমারও না কয়েকজন মানুষকে দেখলেই বুকের ভেতরটা কেমন ঢিপ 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 করে। কাল বিকেলে না ওই পাড়ের ওই শিমুল গাছটার কাছে কতগুলো লোক জটলা করছিল। ওদের হাব ভাব আমার একটুও ভাল লাগছিল না। ওই লোকগুলো আজ সকালেও আবার এসেছিল। কেন? আজকে ওদের সঙ্গে অনেক যন্ত্রপাতি ছিল। ও মা, ওরা পুকুরটার চারধার ফিতে দিয়ে মাপছিল। ও নিজেদের মধ্যে কি সব বলাবলি করছিল আমি সবটা ঠিক বুঝতে পারিনি, কিন্তু ওদের দেহ হাসি দেখে আমার গা জ্বলে যাচ্ছিল। যাকে অনেক পরচর্চা হলো, তুমি এবার জলে ডুব দাও, রাত হয়ে এলো। হ্যাঁ হ্যাঁ, এখন তাহলে চলি, কাল আবার দেখা হবে।